নমস্কার বন্ধুরা, ভোজন রসিকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আবারও একটা লাঞ্চের মেনু নিয়ে। আজকের মেনু একদমই সিম্পল। তো দেখে নেওয়া যাক কি কি আছে। এখানে আছে গরম ভাত, একটা লেবু, পাতি লেবু, একটা বেগুন ভাজা, দুটো মাছ ভাজা, ছোট যে চারা মাছগুলো হয় সেগুলো ভাজা, আর এখানে রয়েছে আলু, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এটা অসাধারণ খেতে হয়। শুধুমাত্র এই একটা পদ দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যায়। যদিও আমি এগুলো নিয়েছি, আসলে ইটিং শোয়ে একটু নানান রকম না থাকলে ঠিক ভালো হতে লাগে না। তবে পরিমাণে বেশি আমি খাই না, অল্প করেই খাই। আর এখানে আছে পাতলা করে মসুর ডাল পেঁয়াজ সাম্বার দিয়ে। তো চলো খাওয়াটা স্টার্ট করে দিই। আর এই চিংড়ি মাছের তরকারিটা আমার কুকিং চ্যানেল নন্দিতার হেসেলে পোস্ট করে দেবো আমি। তো চলো। শুকনো ভাত দিয়ে বেগুন ভাজা খেতে আমার খুব ভালো লাগে। অনেকদিন পর পরই আসছি আমি ইটিং শোতে, কারণ শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সেই জন্য। আজকে বৃষ্টি একদম হয়নি সারাদিন, সকাল থেকে বেশ ভালোই ওয়েদারটা, রোদ উঠেছে। আমি একটু ডাল দিয়ে খাবো, আগে লেবু মাখি। মসুর ডাল একটু লেবু না হলে ভালো লাগে না। গরম কিন্তু বেশ ভালোই আছে, আমাদের জন্য ফ্যান চালাতে হচ্ছে। এই মাছগুলো একটাই সমস্যা, প্রচুর কাঁটা, কিন্তু এই মাছগুলো ভাজা খেতে দারুণ লাগে এই ডাল ভাতের সাথে। এই চিংড়ি মাছ দিয়ে তরকারিটা, সামান্য একটু চিংড়ি দিলেই, সামান্য একটু যদি চিংড়ি মাছ দেওয়া হয়, তরকারির স্বাদ একদম ডবল বেড়ে যায়। এতটাই ভালো লাগে চিংড়ি মাছের তরকারি। বেশি পরিমাণে দিতে লাগে না, অল্প একটু দিলেই তরকারিটা স্বাদ
দারুণ হয়। লঙ্কা, এই মাছটাও খুব টেস্টি, খুব মিষ্টি। এগুলো একদম ছোট ছোট চিংড়ি মাছ, খুব বেশি বড় নয়। আপনারা বড় চিংড়িও দিতে পারেন, বড় মানে মাঝারি সাইজের যেগুলো হয়, মিডিয়াম। খুব বড় চিংড়ি মাছ আবার এই তরকারিতে ভালো লাগবে না। চাপড়া চিংড়ি যেগুলো বলে, ওগুলোর টেস্ট খুব ভালো হয়। চিংড়ি মাছের তরকারি থাকলে আর কিছুই লাগে না, একটু মাখা মাখা করে করলে ডালটাও লাগে না। এই ছোট মাছের মাথা চিবোতে আমার বেশি ভালো লাগে। বড় মাছের মাথা আমার বর ভালো খায়, আমার ভালো লাগে না অতটা। মাছটা খুব মিষ্টি। তো খাওয়া আমার কমপ্লিট, দারুণ খেলাম আজকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও ভোজন রসিককে। আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন মেনু নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।